ওয়াও, ফাইনালি সিটি রাইডিং অস্থির জমবে। বা সামনে ভ্যান, ওয়াও। জোস। আসসালামু আলাইকুম বয়েস অ্যান্ড গ্রিলস, ওয়েলকাম ব্যাক টু এ নিউ ব্লগ। তো আজকে এমনি বাইরে হয়েছি, প্যারা লাগতাছিল, সারাদিনে বাইক চালাইতে পারি নাই। সামনে পুলিশ, ও ম্যান মিস কল মারি। ও ভাই মজা লাগে এইসব করতে, কিন্তু আসলে দেশে ধরবে এক করে খাইয়ে দেব। তো প্যাগাসাসের 1-200 মানে 0-100 অ্যাক্সিলারেশন টেস্ট। তো দেখি কত সেকেন্ডে পারে, জানি না কেমন হবে, কারণ ভালো মতো এটার করা হয় নাই, সার্ভিস করানো হয় নাই। তো আশা করি প্যাগাসাস ভালো একটা পারফরমেন্স দিবে। বিসমিল্লাহ। Attempt lost. Sad. পারলাম না। বিসমিল্লাহ। Second attempt. Finally I succeed. Oh man, it was too tough. কারণ আপনারা জানেন না এই রাস্তাটা কতটা পরিমাণে খারাপ আর ন্যারো। তো বিশ্ব রোড হলে একটা কথা, আর বিশ্ব রোড না হলে এই অবস্থা। তো তাও নিতে পারছি, আলহামদুলিল্লাহ, খারাপ না, ভালোই নিতে পারছি। হ্যাঁ, বিসমিল্লাহ, লেটস ট্রাই ইট অ্যাগেন। জোস, মানে অস্থির রেডি পিক আপ, অস্থির ভাই। মানে দুইটা অ্যাটেম্প ভালো মতো নেওয়া হয়েছে আর কি। তো এইটাই লাস্ট অ্যাটেম্প। বিসমিল্লাহ। It was too risky, but করে ফেলেছি। যদিও অ্যাটেম্পটা ঠিক মতো নেওয়া হয় নাই, কিন্তু আমি এটা থার্ড গিয়ার হাইস্ট টানবো। ওয়ান 105 105 তার উপরে উঠাইতে পারি নাই। মানে পিক আপ ধরে বসছি, বাট পারি নাই। তবে এটা একটু রিস্ক আসিল,
সামনে দিকে গাড়িটা আসছিল, মানে প্রচণ্ড পরিমাণ রিস্ক। জানি না আপনারা ভিডিওতে কীভাবে দেখছেন, তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ সেভ মি। ওকে, সো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার আর পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো বাই বাই। তো রিয়াজ এখন আসছে, টিল দেন আল্লাহ হাফেজ, পিস। Wow, ready pick up, my Jones.